আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন। কৃমি শিশুদের অন্ত্রে বসবাস করে, বাচ্চাদের খাদ্য থেকে পুষ্টি অর্জন করে। কৃমি সংক্রমণের মধ্যে পেটে ব্যথা অন্যতম, কৃমির ফলে বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। আজকে আপনাদের কাছে তুলে ধরব কৃমির সংক্রমণ বিষয়ে, এর লক্ষণ, প্রতিকার, প্রতিরোধ সম্পর্কে। আশা করি মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। বাচ্চার কৃমি হয়েছে কিনা বোঝার উপায়। কৃমি শিশুর মুখের মধ্যে লালা বাড়িয়ে দেয়, তাই থুতু বেশি ফেলে। কৃমির কারণে মারাত্মক দুর্গন্ধযুক্ত মল হয়। কৃমি মলদ্বারের চারপাশে জ্বালা ও অস্বস্তি সৃষ্টি করে ও চুলকায়। চুলকানি, পেট ব্যথা, অস্বস্তি ইত্যাদির কারণে বাচ্চার ঘুমে ব্যাহত হয়। বাচ্চার কৃমি সংক্রমণের লক্ষণ: ঘন ঘন গ্যাস এবং পেট ফাঁপা, বমি, ডায়রিয়া, ক্ষুধামান্দা, জন্ডিস, ঘুমের অভাব, অবসাদ, খিটখিটে ভাব, ক্লান্তি ও শক্তির অস্বাভাবিক পরিবর্তন, ওজন হ্রাস পাওয়া। শিশুতে কৃমির সংক্রমণের কারণ: কাঁচা বা ভালোভাবে রান্না না করা খাদ্য খাওয়া, ভালোভাবে হাত না ধোয়া, সংক্রমিত খাদ্য বা পানি পান করা, পরিচ্ছন্নতার অভাব, সংক্রমিত ব্যক্তির সান্নিধ্যে আসা। কৃমির ঘরোয়া প্রতিকার: কাঁচা পেঁপের এক ধরনের এনজাইম আছে যা কৃমিনাশক হিসাবে কাজ করে। রসুন একটি প্রাকৃতিক কৃমিনাশক ওষুধের মতো। কুমড়ো বীজ শরীরের মধ্যে কৃমি বেঁচে থাকা প্রতিরোধ করতে পারে। করলা পেটের কৃমির সাথে যুদ্ধ করতে সহায়তা করে। নিমের একটি পরজীবী বিরোধী বৈশিষ্ট্য আছে যা অন্ত্রের কৃমি ধ্বংস করে। গাজরে ভিটামিন এ থাকে যা শিশুর প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হলুদ সমস্ত ধরনের কৃমি নির্মূল করার জন্য পরিচিত। নারকেলে একটি শক্তিশালী পরজীবী বৈশিষ্ট্য আছে যা কৃমি চিকিৎসার জন্য উপকারী। লবঙ্গ কৃমি ও তাদের ডিম ধ্বংস করতে পারে। শিশুদের কৃমি সংক্রমণ প্রতিরোধ: ফল ও সবজি পরিষ্কার জলে ভালো করে ধোয়া উচিত। ঘন ঘন শিশুর নখ কেটে দিন। গরম পানি দিয়ে জামা কাপড় ও বিছানার লিনেন ধুয়ে নিন। খাবার ভালো করে রান্না করার দরকার যাতে কাঁচা না থাকে। বাচ্চা যেন পা ঢাকা জুতা পরিধান করে বাইরে যায়। বাড়িতে ফিরে হাত পা যেন ধুয়ে ফেলে। ঘর এবং চারপাশ পরিষ্কার রাখুন। শিশুকে ফোটানো ও বিশুদ্ধ পানি পান করান। নিয়মিত বাচ্চার ন্যাপিগুলো পরিষ্কার রাখুন, সেই সাথে আপনার হাত ধুয়ে ফেলুন। বাচ্চাকে পুষ্টিকর খাবার দিন যা তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন।